तो बंधुरा आज हमें चले गड़ियार पंचदुर्गा दुर्गापूजार पैंडल प्रस्तुति और प्रतिमा प्रस्तुति अपन देखाते जेहेतु पैंडलर भेतर ही प्रतिमा तैरि तो एक बार प्रतिमा प्रस्तुति देखे नेब कम भाव हर साथ पैंडलर भेतरे क्य काज हे पैंडल थीम क्यी सेगुलर बेपारे जेने नेब और देखते यहाँ हे पुजो कमिटी कार्यालय एटा कार्यालय अफिस तो देखी जदि का पाई पुजो कमिटी को सदस्य के यदि पाई तो निश्चय ये बेपारे थीम बेपारे कथा बोलबो और ए बछर थीम जो देखा जा श्रृंखला एबार पुजो कमिटर को सदस्य साथे कथा बोले देखते हबे जे बेपारटा कि श्रृंखला एखाने कि मीन करछे एखाने रयेछे एकटी क्लक टावर एटा एबछरे उद्बोधन होयेछे तो एटा सारा बछरेर जोन्नोई थाकबे माठेर एकदम कोनाय रयेछे ए क्लक टावरटी एबार चलुन ताहले भेतर दिके जावा जाक चलुन पैंडेलेर भेतर दिकेर काज देखाई ढुके गेलाम पैंडेलेर भेतरे ढुकतेई देखुन ये काट दिए पुरो मेझेटा करा हुए छे गोल करे पुरो गोल करे मेझेटा करा हुए छे और एखाने रही छे लोहार सब पिलारे मतन करा हुए छे लोहार स्ट्रक्चर पुरो पैंडलटी लोहार स्ट्रक्चर दिए करा देखुन पुरोटाई लोहा और बाहर ओई उपरे जे बाशगुलो बाधा देखते पाच्छेन ओगुलो हच्छे ओखाने लोहार झालाई करार काजगुलो करार जन्य ओई बाशगुलो बाधा रयेछे और उपरे प्लास्टिक पलिथिन देवा रयेछे तार कारण भेतरे प्रतिमा तैरी होच्छे देखते ही पाच्छेन तो एखन बर्षाकाल बर्षार समय सब भिजे जाबे ना होले एई कारणे करा होयेछे एकटा बाश बा काठ कोथाओ थाकबे ना शुधु मेझेतेई काठटा थाकबे मेझेर काठटाई थाकबे ताछाड़ा चारिदिके देखुन से लोहार पिलार करेछे पुरोटाई लोहार स्ट्रक्चर दिए करा एरपर प्रतिमाटी देखाबो आपनादेर देखुन ओपरटा एकदम पुरोटा सलिड लोहा दिए करा आछे देखुन पुरो जायगाटा कत सुंदर काज करेछे जेमन मंदिरेर गेट हय मंदिरेर गेटेर मतन करा रयेछे एक एकटा चूड़ार मतन करा रयेछे चारिदिके एई दिकटा हच्छे एंट्री गेट एखान दिये एंट्री करे एई काठेर स्ट्रक्चारे किन्तु ओठा जाबे ना जारा दर्शनार्थीरा देखबेन एई पाशे गोल जे जायगाटी रयेछे पाशे गोल मतन जायगाटी रयेछे एई दिक दिये घुरे प्रतिमा देखते हबे एदिके रयेछे प्रतिमा तार कारण एखाने पुजोर सरंजाम थाकबे पुजो हबे एखाने अर्थात एई कारणे एई दिक दिये घुरे गिये प्रतिमा देखे ओई पाशे एकटा गेट रयेछे चलुन देखाई एई जे गेटटी रयेछे एई गेट थेके एक्सिट रयेछे एखान थेके बेरिये जेते हबे एई जे बाशेर एकटा विशाल चौड़ा पिलारे मतन करा हुए एकदम माझखने सिलिंगे ठेके गेछे पिलारटाओ किन्तु थाकबे ना तार कारण कोनो बाश बा काठेर चिन्ह थाकबे ना ओनली लोहार स्ट्रक्चारेर उपरेई पैंडेलटा थाकबे शुधु काठेर मध्ये थाकबे गोल करे जे मेझेटा करेछे एटाई शुधु काठेर थाकबे एटा हच्छे ई उपरे देखुन बाशेर माचा बेधे उपरे काठ पेते ओइखानटा दाड़िये काज करे सब लोहार झालाइगुलो करा हय खुले फेला हबे एबार आसुन दुर्गा प्रतिमार दिके जावा जाक प्रतिमाओ किन्तु लोहार स्ट्रक्चारेर उपरेई थाकबे माने बाशेर काठामो तो रयेछे काठामोर उपर तो आछेई एखानेओ लोहार स्ट्रक्चार दिए पुरो चारिदिक कवर करा आछे एखाने पंचदुर्गा हय आपनारा जानेन देखुन एइयो दुटो दुर्गार रूप एखाने रयेछे देखुन एखाने एकटा सिंहमुखी प्रतिमा रयेछे सिंहेर मुख रयेछे दुटो सेट आर एखाने तीन नम्बरे देखाई मेन प्रतिमाटी दुपाशे दुटो सिंह रयेछे असुर महाराज नीचे झूले आछे दुटो हाथ छड़िए और तार बुकेर उपर दाड़िये आछे लेग क्रस करे श्रीकृष्णेर पोजे रयेछे मा दुर्गा मा दुर्गार किन्तु एखोनो मुख बसानो हयनि आर एखोनो जस्ट एक माटिर काज होयेछे एखोनो अनेकटाई काज बाकी रयेछे
আর মুখের জায়গায় এই মুহূর্তে বসানো রয়েছে একটি আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগ, ভারতের পতাকা রয়েছে দেখতেই পাচ্ছেন। আর এপাশে রয়েছে মা দুর্গার পাশে রয়েছে মা লক্ষ্মী, এখানে শাঁখ রয়েছে, শাঁখের উপর পেঁচাটা বসে আছে, এখনও কিছুই কাজ হয়নি, আরও মাটির কাজ বাকি রয়েছে। এখানে মা লক্ষ্মী রয়েছেন, আর পাশেই রয়েছে গণেশ দেব, আর এই দিকে রয়েছে আরও দুটো মা দুর্গার রূপ। পঞ্চদুর্গার মধ্যে এই হচ্ছে 4 নম্বর, এই দুর্গাটি হলো 5 নম্বর। দেখুন ষাঁড়ের পিঠে বসা রয়েছে মা দুর্গা, এটা কী রূপ আমি এই মুহূর্তে বলতে পারছি না, তবে দেখুন। আর ওই দিকে থাকবে হচ্ছে কার্তিক আর সরস্বতী। দেখুন এই হলো প্রতিমার কাজ চলছে, আর চারিদিকে প্রতিমার পেছন দিকটাও দেখুন পুরো লোহার স্ট্রাকচার, একদম উপরটা গোল করে করা হয়েছে, পুরোটাই লোহার স্ট্রাকচার। গড়িয়ার পঞ্চদুর্গা দুর্গাপূজার প্যান্ডেল প্রস্তুতি এবং প্রতিমা প্রস্তুতি কীরকম লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। এটা হলো গড়িয়ার কামডহরি পূর্বপাড়া রিক্রিয়েশন ক্লাবের পঞ্চদুর্গার পুজো কমিটির কার্যালয়। আর এখানকার মহিলারা খুব অ্যাক্টিভভাবে কর্মরত থাকে দুর্গাপুজোর সময়। আমি এখন চলে এসেছি পঞ্চদুর্গা কামডহরি পূর্বপাড়া রিক্রিয়েশন ক্লাব, এখানে লেখা আছে দেখতেই পাচ্ছেন, সেই ক্লাবের পুজো পঞ্চদুর্গা বহু বছর ধরে হয়ে আসছে এই পুজো, আমরা ছোটোবেলার থেকে দেখে এসেছি। তো এই পুজো কমিটি দুজন সদস্যকে পেয়ে গেছি, তাদের থেকে একটু এবছরের থিম সম্বন্ধে জেনে নেব। আচ্ছা দাদা আপনার নাম কি? আমার নাম অরূপ রায়। আর আপনার নাম? সঞ্জীব সিনহা। আচ্ছা, তো এই পুজোটা, এই পঞ্চদুর্গা পুজোটা কত বছর ধরে হচ্ছে এখানে? 69 ইয়ার্স। 69 ইয়ার্স। আর আপনাদের এই পঞ্চদুর্গা, মানে অনেক প্যান্ডেল তো দুর্গাপূজা সিঙ্গেল যেমন দুর্গাপূজা হয় তা আমাদের থিম করে, আগে যেমন ডাকের সাজ হতো এইসব, কিন্তু আপনাদের যে পঞ্চদুর্গা এই কনসেপ্টটা মানে কত বছর, এটা কি প্রথম থেকেই? না, এটা আজকে প্রায় 35 বছরের ওপরে এই কনসেপশনটা আমাদের চলছে, মোর দ্যান 35 ইয়ার্স। আচ্ছা আচ্ছা, তো এই এখানকার পুজো তো খুবই ভালো হয়, আমরা ছোটোবেলার থেকে দেখে এসেছি, আর এই বছরের থিম সম্বন্ধে যদি একটু কিছু বলেন। এবছরের থিম হচ্ছে শৃঙ্খলা। শৃঙ্খলা বলতে বৃহত্তর উদ্দেশ্যের সফল রূপায়ণে একমাত্র বিকল্পহীন অবলম্বন, শৃঙ্খলা। অবশেষে স্বপ্ন কিন্তু ঠিকই সত্যি হয় একদিন, এটাই আমাদের শৃঙ্খলাটাতে বোঝাতে চাইছে। এটাই এবছরের থিম আপনাদের। এখানে তো প্রচুর দর্শনার্থীর সমাগম হবে দুর্গাপুজোতে, তো তাদের উদ্দেশ্যে আপনি কী বলবেন? প্রতিবারের মতন এবছরও আমাদের দুর্গা মণ্ডপ এবং প্রতিমা খুবই সুন্দর হবে, যেভাবে প্রত্যেক সারা কলকাতা গ্রামাঞ্চল সব দিক থেকে মফস্বল থেকে লোক আসে, এবারও আমরা তাদেরকে অনুরোধ করবো আপনারা আসুন, আপনারা আপনাদের ঠাকুর দেখে এবারও আনন্দিত পাবেন। পুরো লোহার স্ট্রাকচারে তৈরি হচ্ছে, এখানে কোনো কাঠ বা অন্য কিছু লাগানো হবে না, শুধুমাত্র লোহার স্ট্রাকচারের উপর থাকবে। আচ্ছা, আমাদের বাঁশগুলো যে দেওয়া হয়েছে এগুলো কাজ করার জন্য এবং বৃষ্টির হাত থেকে রক্ষা পাওয়ার জন্য, তো এগুলো দেখবেন লাস্টে আর থাকছে, লাস্টে খুলে দেবে। আচ্ছা, শুধু লোহার স্ট্রাকচার থাকবে। এটা তো শুনতেই পেলেন, এবার লোহার স্ট্রাকচারে হচ্ছে পুরো প্যান্ডেলটা, আর শৃঙ্খলা হলো এবছরের থিম। তো মানে এই কমিটির পক্ষ থেকে এবং আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অনুরোধ করছি যে পুজোয় এবার এসে সুষ্ঠুভাবে প্রতিমা দর্শন করে যাবেন, খুব ভালো লাগবে। তো আপনাদের সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ দাদা। ধন্যবাদ, আপনারাও আসবেন, আপনারাই এখন তো মেন সমস্ত পুজোর জন্য, আপনাদের একটা বিরাট জায়গা আছে, ভূমিকাটা সাংঘাতিক। অবশ্যই আসবো, অসংখ্য ধন্যবাদ আপনাদের আসার জন্য। ঠিক আছে, আপনাকেও ধন্যবাদ, আপনাকেও আবার আসবেন, নিশ্চয়ই আসবো। তো বন্ধুরা, গড়িয়া পঞ্চদুর্গার
প্যান্ডেল প্রস্তুতি এবং প্রতিমা প্রস্তুতির ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এরকম ভালো ভালো আরও ভিডিও পেতে হলে চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আবার নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো আপনাদের কাছে। আজকের মতন টাটা।